আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হারেস ব্লগ ওয়ার্ল্ডে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আরও অনেক বেশি স্বাগত জানাই। সো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন, যেন এই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে চমৎকার একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। সেটা হচ্ছে মালয়েশিয়া যারা দেশে বসে চিন্তা করছেন আসবেন কনস্ট্রাকশন সাইডে। সো কনস্ট্রাকশন সাইডে কী ধরনের বিষয় আসলে আপনারা কাজ করতে পারবেন, কনস্ট্রাকশনের কাজগুলো কেমন হয়ে থাকে, এই টোটাল প্রসেসটা নিয়ে আজকে চমৎকার একটা ভিডিও আপনাদের জন্য উপহার দিতে যাচ্ছি। সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ওয়েলকাম টু ব্যাক। চলে আসলাম মালয়েশিয়ার ছোট্ট কনস্ট্রাকশন একটি সাইটে, যেখানে অনেক বাংলাদেশি ভাইয়েরা কাজ করেন। তাদের সাথে ইনশাল্লাহ কথা বলবো, দেখি কি বলে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই বাংলাদেশে, তাই না? সো আপনাদের যদি একটু ডিস্টার্ব না হয় একটু কথা বলতে চাচ্ছিলাম। আচ্ছা, আপনার কাছে আসছিলাম যে ভাই আপনার বাংলাদেশে নিশ্চয়ই বাড়ি, কোন ডিস্ট্রিক্টে আপনার বাড়ি? আচ্ছা, কক্সবাজার চট্টগ্রাম জেলা। সো আপনি তো নিশ্চয় কনস্ট্রাকশন সাইডে কাজ করতেছেন, তাই না? এই যে ঘেমে গেছেন, অনেক রোদ দেখা যাচ্ছে, এত পরিশ্রমের কাজ করেন, দেশের কথা মনে হয় না? কতদিন হয় মালয়েশিয়া আসছেন? 4-5 বছর। আচ্ছা, এই কাজটা করতে কি অনেক বেশি পরিশ্রম হয়? আচ্ছা আচ্ছা, দেশের কথা মনে হয়, তাই না? আচ্ছা, কতদিন হয় মালয়েশিয়া আসছেন আপনি? 9 বছর। এর ভিতরে গ্রামে যাওয়া হয়নি? 9 বছরে একবারও যান নাই? ফ্যামিলির কথা মনে হয় না আপনার? ওহো, মানে দেশের জন্য, ফ্যামিলির জন্য তো আপনি কাজ করতেছেন, তাই তো? তো এই যে একবারে ঘেমে গেছেন, এই কাজটা কি অনেক বেশি কষ্টের, তাই না? আচ্ছা, বাংলাদেশ থেকে যে মানে যারা আসতে চাচ্ছে এই কনস্ট্রাকশন বিষয়ে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। আসলে ভালো, টাকা পয়সা ইনকাম দেশে পেটাবে, দেশের উন্নতি হবে, বাপ মা সুখী থাকবে। ও, দেশের উন্নতি হবে, বাপ মা সুখে থাকবে, ফ্যামিলির জন্যই মূলত আপনারা কষ্ট করতেছেন। আচ্ছা যাক, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে সাথে থাকার জন্য। আপনারা একটু কাজ করেন, দেখি কিভাবে করে, মানে এটা কি সিঁড়ি বানাচ্ছেন আপনারা, তাই তো? আচ্ছা, মালয়েশিয়ান ভাষায় এটাকে কি বলা হয়? তাঙ্গা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আপনি বাংলাদেশি, আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় যদি একটু বলতেন। আমার ডিস্ট্রিক্ট গাজীপুর, বাংলাদেশ। আচ্ছা, গাজীপুর, বাংলাদেশ। তো কতদিন হয় মালয়েশিয়া আছেন আপনি? এই তো আসছি অল্প কিছুদিন হলো, দীর্ঘ 15-16 বছর এরকম হইতে। ওহ মাই গড, 15-16 বছর কিছুদিন। আচ্ছা, এর ভিতরে দেশে যাওয়া হয়েছে আপনার? গেছি, 2বার গেছিলাম। আচ্ছা, 2বার ছুটিতে গেছেন। সো আচ্ছা, আপনিও নিশ্চয়ই তাদের সাথে কাজ করেন এই কনস্ট্রাকশন সাইডে? হ্যাঁ, তাদের সাথে একসাথে কাজ করি। আচ্ছা, যারা বাংলাদেশ থেকে এই কনস্ট্রাকশন সাইডের কাজের উদ্দেশ্যে আসতে চাচ্ছে, যদি তাদের সম্পর্কে কিছু বলতেন। তাদের সম্পর্কে বলতে হচ্ছে যে তারা আসুক, সমস্যা নাই, কারণ আমরা যখন আসছি আমাদের ফ্যামিলির জন্য, ওদেরও তো ফ্যামিলি আছে, ওরা কামাই রোজগার করবে, ফ্যামিলিতে দিবে, সবাই সুখে শান্তিতে দিন কাটাবে, সেই তো। ও, দ্যাটস গ্রেট। তার মানে এই কাজটা তো অনেক পরিশ্রমের, দেখতে পাচ্ছি প্রচন্ড রোদ, আপনাদের অনেক কষ্ট হয় না? তা তো অবশ্যই হবে দাদা, কষ্ট না হলে কি মিষ্ট হয়? কষ্ট করলেই রিজিক জুটে, না রিজিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে আমার সাথে থাকার জন্য। তো আমি জানতে চাচ্ছিলাম, এই প্রজেক্টটা যিনি উঠাচ্ছেন, এই মালিক কি এখানে থাকেন? জি, তার রুমে। আচ্ছা, এই রুমে। হ্যাঁ, ওনার সঙ্গে একটু কথা বলা যাবে? তাহলে যাই একটু দেখি। হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ বাংলাদেশি ভাই, আমিও বাংলাদেশি। আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল, অনেক সেফটির সাথে আপনারা কাজকর্ম করবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বস। Saya boleh cakap sedikit sama you? Oke, ini project you can pakai tukang orang Bangladesh. You ada senang kya tak ada senang? Senang. Oh, that's good. Sini ada berapa kata summa you? That's right. Ya. Ada 6. 6 kata. Oh. So many thanks for respecting the people of Bangladesh. Thank you very much, boss. Terima kasih. এই প্রজেক্টের মালিকের সঙ্গে কথা বলেছিলাম যে উনি বাংলাদেশে মিস্ত্রি দিয়ে উনি যে ঘরটা তৈরি করছেন, উনি কি খুশি আছেন কিনা। সো আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষের রেসপেক্ট করে বলছে আলহামদুলিল্লাহ সে অনেক বেশি হ্যাপি বাংলাদেশে মিস্ত্রি দিয়ে কাজ করিয়ে। সো এই ধাতু বলতে এই মালয়েশিয়ান যারা খুব বেশি ধনী তাদেরকে ধাতু বলা হয়। সো তার অনেকগুলো গাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন।
6টা ক্রেতা রয়েছে, মোটরসাইকেল রয়েছে অনেকগুলো, আরও অনেকগুলো গাড়ি রয়েছে যেগুলো অকেজো পড়ে আছে। সো 6টা গাড়ি রানিং চলতেছে। এই মালয়েশিয়া মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত। সো আরও একটি বিষয় আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এটি হচ্ছে একটা ক্যারেং। এই ক্যারেংয়ের সাহায্যে অনেক বড় বড় উঁচু বিল্ডিংগুলো কিন্তু ঢালাই দিয়ে থাকেন। সো এটা তো ছোট একটা প্রজেক্ট। এই মালয়েশিয়ার 40 তলা, 50 তলা, 100 তলা বিল্ডিংগুলো যখন হয় তখনও এই ক্যারেংগুলোর সাহায্যেই কিন্তু উপরের ছাদগুলো ঢালাই করে থাকেন। সো এই মালয়েশিয়া অসংখ্য প্রজেক্ট এখনও কাজ চলতেছে। আমি দেখেছি অনেক জায়গায় ঘুরে অনেক বড় বড় আকারে বিল্ডিং কিন্তু উঠছে। সো সেখানটাই ম্যাক্সিমাম মানুষই কিন্তু বাংলাদেশি, যারা অনেক রিস্কে কাজগুলো করে থাকেন। প্রিয় দেশবাসীর কাছে দোয়ার আকুল আবেদন জানাচ্ছি, সমস্ত প্রবাসীদের জন্য মন খুলে দোয়া করবেন। যে প্রবাসীরা দেশের মায়া, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান, মা বাবা সব কিছুকে ছেড়ে এই দূরপ্রবাসে পড়ে আছে, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে সকল সময় অনেক বেশি ভালো রাখেন এবং সুস্থ রাখেন। দেশের মানুষ সুস্থ সফলভাবে যেন দেশে ফিরতে পারেন সেই প্রত্যাশাই করি। সো সম্মানিত ভিউয়ার্স, একেবারেই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।